হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আজকে আমি একটা নতুন প্রোডাক্ট আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। প্রোডাক্টটা হচ্ছে নোভা ব্র্যান্ডের একটা হেয়ার ড্রায়ার। তো অনেকেই চুল শুকানোর জন্য হেয়ার ড্রায়ার ইউজ করে থাকে। তো এখন কিন্তু শুধু মেয়েরা ইউজ করে বিষয়টা আসলে এমন না। এখন কিন্তু ছেলেরাও অনেকে চুল বড় রাখে শখ করে। যাদের মাঝারি সাইজের চুল বা একটু বড় চুল রাখেন, তারা কিন্তু হেয়ার ড্রায়ার ইউজ করে অনেকে চুল শুকানোর জন্য। তো আমি এই হেয়ার ড্রায়ারটা অনলাইনে অর্ডার করেছিলাম, তো আজকে হাতে পেলাম। তো প্রোডাক্টটা আনবক্সিং করব। চলুন আমরা প্রোডাক্টটা একটু দেখি। প্রোডাক্টটা হচ্ছে নোভা ব্র্যান্ডের। বক্সটা একটু দেখাই আপনাদেরকে। খুব সুন্দর একটা বক্স। আমি ঠিক জানি না এটা কোন কালার। এখানে দুইটা কালার দেখা যাচ্ছে, একটা ব্লু আর একটা পিঙ্ক। আমি অবশ্য কোনো কালার চুজ করে দেই নাই। তো চলুন আমরা বক্সটা খুলি, দেখি ভিতরে কি আছে। ও, এটা ব্লু কালার, খুব সুন্দর একটা কালার। ব্লু কালারটা ছেলেদের জন্য ঠিক আছে, পিঙ্ক কালারটা মেয়েদের জন্য ঠিক আছে। পিঙ্ক কালারটা একটু মেয়ে মেয়ে মনে হয়। একটা ইউজার ম্যানুয়াল আছে। দেখ, এটা না পড়লেও চলবে, বাট পড়ে দেখবেন, এটার মধ্যে দরকারি হয়তো কিছু লেখা আছে। প্রোডাক্টটা আমরা একটু খুলে দেখি। বক্সটা এই কাছে রেখে দিই। খুব সুন্দর। এটা কিন্তু আপনারা ট্রাভেল করতে গেলে ক্যারি করে নিয়ে যেতে পারবেন। অনেকে ট্রাভেল করতে গেলে চুল শুকানোর জন্য ব্যবহার করতে পারবেন। ছোট্ট সাইজ যেহেতু, ব্যাগে করে নিয়ে যেতে পারবেন। একটা কেবল দেওয়া আছে, এটা সরাসরি কারেন্টে দিয়ে ইউজ করতে পারবেন। নোভা ব্র্যান্ড খুব ভালো একটা ব্র্যান্ড, আপনারা সকলেই জানেন। এই হচ্ছে হেয়ার ড্রায়ারটা। একটা কেবল দেওয়া আছে, ভালোই বড় আছে। তো চলুন আমরা প্রোডাক্টটা লাইন দিয়ে তারপরে দেখাই। আমি লাইন দিলাম। এখানে বাটন দেয়া আছে। এখানে বাটন, পাওয়ার বাটন এটা। তো এটা হচ্ছে, আমি একটু অন করে দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা অন হয়েছে। এটা কিন্তু দুইটা লেভেলের মতো আছে, মানে আমরা ফ্যান বাড়াই কমাই না, 1 2 এরকম। তো এখন কিন্তু এটা হালকা গরম বাতাস বের হচ্ছে। হ্যাঁ, হালকা গরম বাতাস বের হচ্ছে। তো এটা স্পিড বাড়ানো যায়। এই যে আমি যদি আরেকবার দেই, এই যে আপনারা শব্দ শুনতে পাচ্ছেন। এখন কিন্তু বাতাসটা খুব জোরে বের হচ্ছে এবং গরম বাতাস বের হচ্ছে। হ্যাঁ, বাতাসটা খুব গরম বের হচ্ছে। আবার একটু কমিয়ে দেই, অফ করে দিলাম। এটা হচ্ছে হালকা বের হচ্ছে। তো এটা কিন্তু 1000 ওয়াট। তো আমি আপনাদেরকে বলবো যে এটা আপনারা মাল্টিপ্লাগ ইউজ না করে সরাসরি লাইন দিয়ে চালাবেন, কারণ 1000 ওয়াট কিন্তু অনেক ওয়াট। আর এটা কিন্তু আপনার মাল্টিপ্লাগে দিলে সব মাল্টিপ্লাগে কিন্তু ওরকম লোড নিতে পারে না। তো আমার সাজেশন থাকবে, এটা আপনারা সরাসরি লাইনে দিয়ে তারপরে ইউজ করবেন। সেক্ষেত্রে একটা মানে বেটার সার্ভিস পাবেন আর কি। আর এটা কিন্তু ফোল্ড করেও রাখা যায়, খুব ছোট্ট, ক্যারি করতে পারবেন। অনেকে ট্রাভেলে গেলে ভাইয়ারা বা আপুরা ইউজ করতে পারবেন। বড় হেয়ার ড্রায়ার নিয়ে হয়তো ট্রাভেল করা যায় না, ট্রাভেলিংয়ে গেলে এটা ভ্যানিটি ব্যাগে বা বড় ট্রাভেল ব্যাগে করেও নিয়ে যেতে পারবেন। আর এটা আমি অনলাইনে অর্ডার করেছি। এটার প্রাইস ছিল 480 টাকা, আর আমার ডেলিভারি চার্জ ছিল আপনার 60 টাকা। তো 480 আর 60, 540 টাকার মতো আমার লেগেছে।
তো প্রোডাক্টটা যেহেতু আমি অনলাইনে কিনেছি, কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি ছিল না। তা আপনারা যদি অনলাইন থেকে কিনেন জেনে নেবেন যে অবশ্যই যে কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি সার্ভিস ওয়ারেন্টি আছে কি না। আর দোকান থেকে কিনলে অবশ্যই দেখে শুনে তারপরে কিনবেন। আর আমি মনে করি দোকান থেকে কেনাটাই বেটার, দেখে শুনে ইলেকট্রনিক জিনিস। অনলাইনে কিনলে অনেক সময় খারাপ পড়লে রিটার্ন করা, এক্সচেঞ্জ করা অনেক ঝামেলা। তো এই ছিল আজকের ভিডিও। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।